হ্যালো এভরিওয়ান, আবারও চলে আসলাম বিড়ালের পছন্দের খাবার পাউস ও ট্রিট নিয়ে। এই খাবারগুলো বিড়ালের অনেক পছন্দের খাবার। এতে রয়েছে চিকেন, টোনা ফিশ, ভিটামিন, মিনারেল, প্রোটিন। এই খাবারগুলো বিড়ালের ওজন বাড়াতে সাহায্য করে। শুধু তাই না, বিড়ালের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। বিড়াল কিছু খেতে না চাইলে, বিড়ালের রুচিতে সমস্যা হলে এই খাবারগুলো বিড়ালের রুচি বাড়াতে সহায়তা করে। একটি প্রেগনেন্ট বিড়ালকে এই খাবার দিলে মা বিড়াল ও বাচ্চা উভয় ভালো থাকে। আর অসুস্থ বিড়ালকে খাওয়ালে পুনরায় বিড়ালের ভিতর শক্তি ফেরত আসে। তাই আমরা যারা বিড়াল পালন করি, আমাদের সবার উচিত অন্তত সপ্তাহে একবার হলেও আমাদের প্রিয় বিড়ালটিকে এই খাবারগুলো দেওয়া, যাতে বিড়ালের শরীর স্বাস্থ্য ভালো থাকে। আচ্ছা, এখানে একটা কথা বলে দেই, 100-র মধ্যে যে 100% বিড়ালই এই খাবারটা খাবে এটার কোনো নিশ্চয়তা নেই। হয়তো কিছু পার্সেন্ট বিড়াল খাবে না। ওই বিড়ালদের শরীরে পুষ্টিটা অর্জন করতে আমি ভবিষ্যতে আপনাদেরকে আরও ইম্পর্টেন্ট কিছু জিনিস নিয়ে আসবো, কিছু ধরনের খাবার নিয়ে আসবো, যাতে ওদের সব ধরনের ভিটামিন ওরা পেয়ে যায়। তো তার জন্য আমাদের এই চ্যানেলটার সাথে আপনাদের থাকতে হবে। এই চ্যানেলে আপনারা বিড়ালদের সব ধরনের গুরুত্বপূর্ণ বিষয় জানতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব ও শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। এবং আমার 3টা বাচ্চা লিউ, লিলি, মিঠাইয়ের জন্য দোয়া করবেন। ও আপনারা খেয়াল করে দেখেছেন কিনা জানি না, আমার লিউ আর মিঠাই কিন্তু খাবারটা খায়, লিলি কিন্তু কখনোই এই খাবারটা খায় না। তো লিলিকে আমি কিভাবে সুস্থ রাখি ওই বিষয়টা নিয়েও খুব শীঘ্রই ভিডিও আসবে। তো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।